প্রিয় দর্শক, মানুষের জীবন জীবিকা কত বৈচিত্র্যময়। যদি যারা একবার আসেন যে নৌকায় মানুষ থাকে, এখানে ঘুমায়, এখানে রান্নাবান্না হয়, এখানে খাওয়া দাওয়া হয়, এখানে বাচ্চারা স্কুলে যা, এখানে পড়াশোনা করে, সত্যি বৈচিত্র্যময় একটি লাইফ। একটি মানে কি বলবো আমি, যারা স্বচক্ষে দেখেননি যদি কখনো দেখেন তাহলে হয়তো এটা ফিল করতে পারবেন। আমি স্বচক্ষে দেখেছি, তাই আজকে এটা আমি ফিল করলাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মনির মোহাম্মদ। আজ আমরা এসেছি এমন একটি জায়গায়, হয়তো আপনারা দেখে বুঝতে পারছেন যে আমার চারপাশে পানি থই থই করছে। আর এই পাশে দেখেন, এই পাশে বিভিন্ন জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যে ছোটো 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 নৌকা, ছোটো ছোটো বাচ্চারা খেলাধুলা করতেছে। কারণ মানুষের জীবন জীবিকা, মানুষের যে জীবন জীবিকা কত বৈচিত্র্য, আপনারা স্বচক্ষে না দেখলে হয়তো বুঝতে পারবেন না। আমরা অনেকে হয়তো বা রাজপ্রাসাদে বাস করি, কেউ সোনার সিংহাসনে বসে থাকি। অনেকে আমরা দেখেছি যে লক্ষ টাকা কোটি টাকা দামের খাটের মধ্যেও কিন্তু রাতে ঘুম আসে না। কিন্তু এই নৌকার জীবনের মাঝেও তারা নিশ্চিন্ত মনে সারাদিন কঠোর পরিশ্রম করার পরেও কিন্তু নিশ্চিন্ত মনে ঘুমাতে পারে। আজ আমরা এসেছি আবদুল্লাপুর ব্রিজের পাশে, আর আপনাদের সাথে আছি আমি মনির মোহাম্মদ। এখানকার নৌকার জীবন আমরা প্রায় আমাদের বুঝার বয়সে এই জায়গায় আসছি, বসবাস করতেছি। অসহায় মানুষ, দরিদ্র মানুষ যারা নৌকার বাসিন্দা আছে, তারা বিভিন্ন কর্মে কাজে নিয়োজিত আছে। মাছ ধরে, মাছ ব্যবসা কেনাকাটা করে, আবার মাছ কুড়ার ব্যবসা আছে। হ্যাঁ, নিম্ন আয়ের মানুষ। আর এমনিতে কিরকম মানে নৌকার জীবনটা কেমন লাগছে? নৌকার জীবনটা তো বেশি একটা সুবিধা। এত বছর নৌকায় বসবাস করতে মানে অসহায় হইলে যা হয়। নৌকায় তো মানুষ যারা বসবাস করে এরা নিরুপায় হইয়া, তাদের জমি জমা নাই, নিজস্ব ঘর দুয়ার নাই, তারা এই একটা অসহায় অবস্থা। দেখা গেছে অন্য কাতি মাসে পানির একটা বিশাল সমস্যা, নদীর পানি শুকাইয়া জায়গা, দূষিত হয়ে জায়গা, মানুষ এই সমস্যা ভোগ করে। মশা মাছিতে এটা কোনো বিকল্পই নেই, অতিরিক্ত প্রচুর মশা। প্রিয় দর্শক, দেখুন আমার চারপাশে নৌকা, ঠিক আছে। এখানেও কিন্তু মানুষের সংসার, এখানেও মানুষ বাস করে, মানুষের জীবিকার তাগিদে মানুষ এখানে দিনভর রাতভর কঠোর পরিশ্রম করার পরে এখানে এসে তারা তাদের শেষ রাত্রিতে নিদ্রায় যায়। সুখের সংসার হোক আর সুখের সংসার হোক কিংবা দুঃখের সংসার হোক, প্রতিটি মানুষই চায় যা প্রত্যেকের মাথার উপর যেন একটি ছাদ থাকে। আজ আমরা এসেছি এই আবদুল্লাপুর ব্রিজের নিচে, এখানে দেখাবো নৌকার মানুষের জীবন জীবিকা, তাদের সাথে কথা বলবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকুন। দেখুন কি চমৎকার নৌকা। আর এখানে দেখুন যে আমি ওই এদিক দিয়ে সিঁড়ি বেয়ে বেয়ে নিচে নেমেছি। সিঁড়ি বলতে আর কি বাঁশ দিয়ে করা, অনেক রিস্কি। যারা ছোটো বাচ্চারা আছে 10 জন, অনেক রিস্ক ব্যাপার। এদিকে ওনারা কবুতর পালে, মানে জিনিসটা ভালো লাগছে খুব। আর দেখেন আমি এখানে এই যে আমাদের নৌকার জীবন, কি ছোট ছোট কিউট বাবুগুলা। কি নাম তোমার? কি নাম? পারবিন। তোমার নাম কি? পুসি। আবার উপরে ফ্যান। আর তোমার নাম কি? তোমরা কি স্কুলে পড়ো? মাদ্রাসায় পড়ো? তুমি পড়ো স্কুল মাদ্রাসায় না? এই যে দেখুন ওদের স্কুলের ব্যাগ আছে এখানে। উপরের ছাউনি যদি বলি, দেখুন প্রদর্শক নৌকার জীবন। মানে যাই হোক, প্রতিটি মানুষই চাই সুখে থাকুক, আনন্দে থাকুক। তবুও আল্লাহ পাক সবাইকে সুখে রাখুক, আমরা ওই জিনিসটাই চাই। তোমরা ভালো থাকো। প্রিয় দর্শক, মানুষের জীবন জীবিকা কত বৈচিত্র্যময়। যদি যারা একবার আসেন যে নৌকায় মানুষ থাকে, এখানে ঘুমায়, এখানে রান্নাবান্না হয়, এখানে খাওয়া দাওয়া হয়, এখানে বাচ্চারা স্কুলে যা, এখানে পড়াশোনা করে, সত্যি বৈচিত্র্যময় একটি লাইফ। একটি মানে কি বলবো আমি, যারা স্বচক্ষে দেখেননি যদি কখনো দেখেন তাহলে হয়তো এটা ফিল করতে পারবেন।
আমি সচক্ষে দেখেছি, তাই আজকে এটা আমি ফিল করলাম। প্রিয় দর্শক দেখুন, আমার চতুর্দিকে পানি, পানি থই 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 করতেছে, চতুর্দিকে পানি, মাঝখানে দাঁড়িয়েছে আমি একটি নৌকার উপর। আমি যদিও ওনাদের অনুমতি নিয়ে পারমিশন নিয়ে এখানে নেমেছি। এই দেখুন চতুর্দিকে পানি। আর যে মানে এই মৌসুমে কিন্তু আমাদের এখানে একটা মশার উপদ্রব থাকে। আমরা চাইবো যেন সিটি কর্পোরেশনের পক্ষ থেকে এই মশক নিধনটা খুব দ্রুত করা হয়। কারণ বর্তমানে যেহেতু আমাদের ডেঙ্গুর উপক্রম বেশি, তাই আমরা চাচ্ছি এই ছোটো ছোটো বাচ্চা থেকে শুরু করে অনেক বয়স্ক লোকও এখানে বাস করে। যেহেতু বর্ষাকাল, পানি কিছুটা ভালো। আর কিছুদিন আগে আসলে হয়তো এটা একেবারে কালো কুচকুচে থাকে, সবসময় কালো কুচকুচে থাকে, কিন্তু এর মধ্যেও মানুষ বসবাস করে। এর নাম হচ্ছে নিয়তি। প্রিয় দর্শক দেখুন, এখানে রান্না বান্না হচ্ছে। এখানে কি রান্না হচ্ছে? ভাত। দেখেন এখানে ভাত রান্না হচ্ছে। একটু ঢাকনাটা যদি আমরা খুলি দেখাতে পারবো। দেখেন এই যে নৌকায় এখানে ভাত রান্না হচ্ছে। এখানে দেখেন এখানে রান্না বান্না করা হচ্ছে। উপরে জাস্ট একটা চার্জ লাইট আছে, কোনো মতে মানে জীবন জীবিকা কোনো মতে পার করা আর কি, জীবনটা পার করা বাইরের। বা এমনিতে আপনি কি করেন ভাই? মূলত হচ্ছে এই যে তালা চাবির কাজ করে, অনেক সময় মানে বিভিন্ন পেশায় কাজ করে, অনেক সময় মাছের আড়তে কাজ করে। এই মূলত আপনি তালা চাবির কাজ করেন। দেখেন আমাদের নৌকা কিন্তু নৌকা কিন্তু হেলতেছে, মানে মনে হচ্ছে পড়ে যাবো, কিন্তু আসলে পড়বো না। কিন্তু আমারই সবচেয়ে বড় হচ্ছে গিয়া এখানে ছোট ছোট বাচ্চা যারা আছে, মানে এটা ওদের জন্য রিস্ক হয়ে যায় না? হ্যাঁ, বাচ্চাগুলোর জন্য রিস্ক হয়ে যায় এটা। আর আপনারা গোসল মনে এখানেই করেন না এই পানিতে? আর আপনারা এই যে আর খাওয়ার পানি আসেন ওই কল থেকে। দেখেন প্রিয় দর্শক, পুরো ঘরটা আমি আরও একটাবার দেখে আপনাদেরকে নৌকার জীবন দেখুন। প্রিয় দর্শক, একটি মজার কথা হচ্ছে কি জানেন, মানে এক সময় গ্রামাঞ্চলে ঘুরে ঘুরে বিভিন্ন বেদেরা, মানে যারা আর কি এই যে সাপের খেলা দেখাতো, ওরা এক সময় কিন্তু এই নৌকায় থাকতো এক সময়। এখন প্রায় দেখা যাচ্ছে যে না, এখন আর বেদেরা নাই। মানে যারা একেবারে ছোটো পেশার কাজ করে ওনারা নৌকায় থাকে এবং অতি কষ্টে জীবনযাপন করে। আমি তাদের কষ্টটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদের কেমন লাগবে আমি জানি না। আমার খুব কষ্ট লেগেছে, কারণ ছোটো ছোটো বাচ্চারা এখানে বসে আছে। কারণ পানিতে পড়ে গেলে জানি না ওরা সাঁতার জানে কিনা, এটাও আমি জানি না। যাই হোক, আমি আরও দেখাবো ঘুরে ঘুরে আপনাদেরকে, একটু আমাদের সাথেই থাকুন। চতুর্দিকে শুধু নৌকা আর নৌকা, নৌকার জীবন। এক নৌকা থেকে আরেক নৌকা যাওয়ার আচ্ছা, এই দেখুন প্রত্যেকে এক একটা সিঁড়ি ব্যবহার করে। এই যে বাঁশ দিয়ে বানানো সিঁড়ি, কতটুকু রিস্ক, প্রচণ্ড রিস্কি একটা ব্যাপার, বিশেষ করে যারা বাচ্চা ওদের জন্য। কিন্তু কিছু করার নেই, এভাবেই ওনারা দীর্ঘদিন ধরে এখানে কষ্ট করে জীবনযাপন করতেছে। দেখেন অবস্থা পুরোটা জুড়ে একটা রিস্কি একটা ব্যাপার। বাচ্চারা যারা ছোটো বাচ্চা আছে ওদের জন্য রিস্ক, চরম রিস্ক। যাই হোক, জীবন এভাবেই চলে, এভাবেই চলছে। প্রিয় দর্শক, আমি মনির মোহাম্মদ আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে, কথা হবে অন্য কোনো অনন্য স্থাপনায় কিংবা আমাদের কোনো হারিয়ে যাওয়া ঐতিহ্যের খুঁজে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পেজটিতে লাইক দিবেন, কমেন্ট করবেন। আর হ্যাঁ, বন্ধুদের দেখার সুবিধা তো অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।